আর এটা অবশ্যই অ্যাসেম্বল হবে ইন্ডিয়া থেকে আসছে। এটা দেখেন কত, তো যারা কিনা একটু হেভি মানের ভালো মানের ব্লেন্ডার কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকে উদ্দেশ্য করে বলা। এখন মাত্র 1 মিনিটের ভিতরে যে মশলাটা আমরা করছি, ভিজা মশলাটা, সেটা প্রমাণটা আপনাকে ডাইরেক্টলি দেখিয়ে দিচ্ছি। এই তো এই যে দেখতে পাচ্ছেন, ওরে এত মিহি হইছে। আমি কিন্তু একসাথে পুরোটা ভরে করি না, আপনারা চাইলে। সো ভিউয়ার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো এই মুহূর্তে এখন আমরা আছি, দেখতে পাচ্ছেন যে অনলাইন শপ বিডিতে। তাদের অ্যাড্রেসটা দেখা দিচ্ছি সবার প্রথমে। এটা হচ্ছে যে বিশ্বাস বিল্ডার্সের 126 নম্বর শপ। তো তাদের অ্যাড্রেস, ফোন নাম্বার আপনারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এছাড়া আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে কিন্তু বরাবরের মতো কিন্তু আমি আপনাদেরকে একটা নোভেনা ব্র্যান্ডে 3-in-1 একটা মিক্সার কাম গ্রাইন্ডার দেখাচ্ছি। তো আজকে আমাদেরকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে আমাদের রাসেল ভাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। তো রাসেল ভাই, আমরা তো দেখতে পাচ্ছি মেবি একটা পাওয়ারফুল গ্রাইন্ডার। জি, আজকে একটা খুবই পাওয়ারফুল এবং খুবই ভালো মানের একটা ব্লেন্ডার দেখাবো, যেটা ব্র্যান্ডটা হবে আপনার নোভেনা ব্র্যান্ডের। আর এটা অবশ্যই অ্যাসেম্বল হবে ইন্ডিয়া থেকে আসছে। এটা দেখেন কত পাওয়ারফুল একটা ব্লেন্ডার, সেটা আপনাকে দেখাই। এটা কিন্তু নোভেনা ব্ল্যাকবেরি, আর এটা কিন্তু অরিজিনাল মেড ইন ইন্ডিয়া। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ধরনের ব্লেন্ডারগুলা 100% যদি কপার মোটর না হয়, মোটরটা দীর্ঘস্থায়ী হয় না। আর এগুলো ব্লেন্ডার কিন্তু একদম 100% কপার মোটর। আচ্ছা। আর এটা মোটরের পাওয়ারটা হবে আপনার 900 ওয়াট। দেখা যায় এই ধরনের ছোট ব্লেন্ডারগুলো এত ওয়াটের হয় না, 550, 600, 700 ওয়াটের হয়। তো যারা কিনা একটু হেভি মানের ভালো মানের ব্লেন্ডার কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকে উদ্দেশ্য করে বলা। আর এই ব্লেন্ডারগুলোতে আপনি A to Z সবকিছু করতে পারবেন। এখানে যে 3টা জার দেখতেছেন, 3টা জারের ভিতরে যেমন আপনি বড় যে জারটা দেখতেছেন সেটা দেখেন, এটা কিন্তু একটু বড় সাইজের 1.5 লিটারের। সেটা কিন্তু আপনার জুস লাচ্ছি শরবত করতে পারবেন একসাথে 1.5 লিটারের। আর এটা কিন্তু 6 কাটার একটা ব্লেড। এটা খেয়াল করছেন, 6 কাটার একটা ব্লেড। আর এটা 100% স্টেনলেস স্টিল, যখন রাস্ট বা মরিচও পড়বে না বা কালার ডিসকালার হবে না। আর এটা কিন্তু অবশ্যই লক সিস্টেম হলো কি, উপরে প্রেসার দিয়ে আর ধরে রাখতে হয় না, আপনি বসা দিয়ে লক করে দিবেন। বাড়তি কিছু দেওয়ার প্রয়োজন তখন এখান দিয়ে দিতে পারলেন। আর ঢালার অপশনটা কিন্তু আপনি এইভাবে করতে পারবেন। এটা থাকতেছে একটা, আর এটার পাশে থাকতেছে একটা আদা, রসুন, মরিচ, পেঁয়াজ এবং মাংসের কিমা। যদি কেউ করতে চান আপনারা কিন্তু এই মিডিয়াম কন্টেনারের ভিতরে করতে পারবেন। এটার ভিতরে একসাথে 1 কেজি আদা রসুন করতে পারবেন। আর 1 কেজি আদা রসুন করতে সর্বোচ্চ আপনার 2 থেকে 2.5 মিনিট সময় লাগবে। আজকে কিন্তু আপনাকে 1 কেজি আদা রসুন কিভাবে 2 থেকে 2.5 মিনিটে করা যায় সেটা প্র্যাকটিক্যাল আমি দেখাই দিব। ওকে। আর এখানে ছোট যে জারটা দেখতেছেন, এটা কিন্তু 2 কাটার একটা ব্লেড। অনেকে মনে করেন যে 2 কাটা ব্লেড দিয়ে আসলে সব ধরনের মশলা ভালোভাবে হয় না। আসলে আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো, ব্লেড দিয়ে কিন্তু আপনি মশলাটা কাটা হলো আপনার প্রেসারে বা মোটরের পাওয়ারটার উপরে। আপনি এটার ভিতরে চাইলে কিন্তু আপনি শুকনো হলুদ, শুকনো মরিচ, দারচিনি, এলাচি, অর্থাৎ শুকনো যত আইটেম আছে আপনারা কিন্তু এটার ভিতরে করতে পারবেন একসাথে 250 গ্রাম আর কি। তো আপনাকে আমি শুরুতে যেটা বলছি, একসাথে আধা কেজি বা 1 কেজি আদা রসুন কিভাবে 2 থেকে 3 মিনিটে করা যায় আমরা সেটা লাইভ দেখাচ্ছি। যেমন এইটার ভিতরে যেটা 4 কাটা ব্লেডটা, সেটা কিন্তু আপনারা ভেজা মশলা করবেন। আচ্ছা, আমি এখানে আদা এবং রসুনটা দুইটাই একসাথে, আবার চাইলে আপনারা অনেকে পেঁয়াজটাও একসাথে মিক্স করে। এখানে প্রায় আধা কেজি পরিমাণ আছে। আপনি কিন্তু প্রত্যেকটা মশলায় পানি দিতে হয়, কারণ ভেজা মশলা একটু পানি না হলে কিন্তু আপনার ভালোভাবে পারফেক্ট ব্লেন্ডটা হয় না। আপনারা পরিমাণ অনুযায়ী যে যতটুকু পানি দরকার মনে করেন ওইটা দিয়ে দিবেন। আর এটা বসায় দিয়ে অবশ্যই এটা লক করে দিবেন। আচ্ছা, লক করে দিলে এটার সাথে লেগে গেল। আর মোটরটাও কিন্তু আপনার লক সিস্টেম, দেখা যায় এখানে 2টা গার্ড আছে এবং এখানে 2টা গার্ড আছে। এটা আপনি যখন বসায় দিবেন ইজিলি বসবে। এটা একটু ঘুরাই দিলে কি আপনার মোটরের সাথে অ্যাডজাস্ট হয়ে গেল, তখন আর ওই উপরে হাত দিয়ে চাপ দিয়ে ধরতে হবে না। ওকে। তো আপনাকে আমি সরাসরি চলে যাই, দেখেন আদা রসুনটা কিভাবে পারফেক্টলি করা যাচ্ছে। অনেক পাওয়ারফুল কিন্তু মোটরটা। এই যে দেখেন, আমি কিন্তু হয়তো 1 মিনিট আপনাকে ব্লেন্ডারটা চালাই নাই, মাত্র 20 সেকেন্ড, মাত্র 20 থেকে 25 সেকেন্ডের ভিতরে দেখেন আধা কেজি একসাথে আদা রসুন যে করছি তার প্রমাণটা দেখেন। এই যে দেখেন, এখন আমি যদি 38 সেকেন্ড করি, 38 সেকেন্ড করি, আরো মিহি হবে, একদম পারফেক্টলি আপনারা মশলাটা করতে পারবেন। আচ্ছা, সেটা আমি একটু করে দেখা দিচ্ছি। ওকে। এখন মাত্র 1 মিনিটের ভিতরে যে মশলাটা আমরা করছি, ভিজা মশলাটা, সেটা প্রমাণটা আপনাকে ডাইরেক্টলি দেখিয়ে দিচ্ছি। এই তো এই যে দেখতে পাচ্ছেন, ওরে এত মিহি হইছে। আমি কিন্তু একসাথে পুরোটা ভরে করি না, আপনারা চাইলে একসাথে ভরেও করতে পারবেন, চাইলে অল্প অল্প করে করতে পারবেন। আচ্ছা, একসাথে আধা কেজি আদা রসুন করছি। এখন এইটাতে গেলে আপনার ভেজা মশলা। কেউ যদি আপনার শুকনো মশলাটা করার প্রয়োজন মনে করেন, যেমন ধনিয়া, জিরা, শুকনো মরিচ, শুকনো হলুদ,
তো এখানে যে ছোট কন্টেনারটা দেখছেন সেটা দিয়ে আপনি করতে পারবেন। ওকে। আর আমি আজকে সরাসরি শুকনা হলুদটা রাখছি, কারণ শুকনা হলুদটা হইলে কি অনেক পাওয়ারফুল এটা হয়। শুকনা হলুদটা যে ব্লেন্ডারে করতে পারবেন, অর্থাৎ সব মশলা আপনারা ওই ব্লেন্ডারে গুলোতে করতে পারবেন। তো শুকনা হলুদটা বড় বড় হইলে কি একটু কেটে দিতে হয়, কেটে দিলে আপনার দ্রুত হয়। তো আমি বড় তারপরে কিন্তু বড় দিলেও হবে। হ্যাঁ, বড় দিলেও হবে। আমি একটু বড়গুলা জাস্ট একটু কেটে রাখছি। আপনারা একটু কেটে দিলে হয় কি জিনিসটা পারফেক্টলি করতে পারবেন আর কি। তো আমি আপনাকে একটু করে দেখাই যে কতটা সুন্দর বা কতটা বাইরে আপনারা যেভাবে কিনে খান ওভাবে হয় কিনা আর কি। আচ্ছা ঠিক আছে, আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে নিচ্ছি, তাই তো? ও মাই গড, হেভি পাওয়ারফুল। মামুন ভাই একদম কমপ্লিট কিন্তু। আমি কিন্তু জাস্ট 30 থেকে 40 সেকেন্ড ধরছি। না এত সময় লাগে না। আপনারা যদি চান, আপনারা যদি একটু সময় নিয়ে করেন, অর্থাৎ আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা খুবই সময় নিয়ে করলাম। আপনারা যদি একটু সময় নিয়ে করেন সেক্ষেত্রে দেখতে পারবেন পারফেক্ট মশলাটা কিভাবে হইছে। ও তারপরে কিন্তু বেশ ভালোই হয়েছে কিন্তু। ও মাই গড, দেখতে পাচ্ছেন বেশ ভালোই কিন্তু হয়েছে। এটা কিন্তু আরো মোটামুটি 1 মিনিট ধরলে কিন্তু আপনি জাস্ট 1 মিনিট এই যে দেখছেন, এটা মোটামুটি আরো 1 মিনিট করলে কিন্তু আরো অনেক ভালো হয়ে যাবে কিন্তু একদম পারফেক্ট। আপনারা বাইরে থেকে যেভাবে কিনে খেতে চান বা যেভাবে করতে চান, আপনারা যদি একটু সময় নিয়ে বাসা বাড়িতে করেন, আপনারা কিন্তু আমার এটার চেয়ে আরো বেশি আরো অনেক সুন্দরভাবে করতে তার মানে যেহেতু হলুদ করা যায় যে কোনো মশলা করা যাবে। এখন এই ব্লেন্ডারে যদি হলুদ করা গেছে, আপনার মনে হয় যে আলার দুনিয়ার যত মশলা আছে, আপনি সব ধরনের মশলা আপনারা চাইলে এই ব্লেন্ডারগুলোতে করতে পারবেন। ঠিক আছে। তো রাসেল ভাই আমরা এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে জানি। এটা কোম্পানি থেকে গ্যারান্টি পাবেন 2 বছর। 2 বছরের ভিতরে মোটর যদি নষ্ট হয়ে যায়, আর আমার মনে হয় না যে এই মোটর 10 বছরে নষ্ট করতে পারবেন, কারণ অন্যান্য ব্লেন্ডারের মতো এই ব্লেন্ডারগুলো আপনার সার্কিট ব্রেকার সিস্টেম। আচ্ছা দেখা যায় অন্যান্য ব্লেন্ডারগুলোতে প্রেসার পড়লে বা কারেন্ট আপ ডাউন করলে এটা পড়ে যায়, সার্কিটটা পড়ে যায়, মোটরটা বন্ধ থাকবে। এটা পুশ করে দিবেন, 30 সেকেন্ড পর আবার অটো চালু হবে। তো মোটরটা জ্বলা যাওয়ার কোনো ভয়ই নাই। আর এটা হলো 3 পিসের যে জারটা, সেটা কিন্তু একদম ধামাকা একটা প্রাইজে দিব আজকে। কত ভাইয়া? তো এটা মার্কেট রেট ছিল আমাদের 5500 টাকা। আচ্ছা। আর আমি শুরুতে বলছি আপনাদের ভিডিও দেখে কেউ যদি আসে প্রত্যেকটা আইটেমে 15% ডিসকাউন্ট পাবেন, সেই জন্য দাম রাখতেছি অনলি 4700 টাকা। আচ্ছা, অবশ্যই একটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। জি, একটা ভালো মানে যারা ব্লেন্ডার নিতে চান তারা কিন্তু এই ব্লেন্ডার নিতে পারেন। ঠিক আছে, অনায়াসে আপনারা 10 বছর ব্যবহার করতে পারবেন অনায়াসে। তো আমরা আজকে এই ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা। যদি আপনাদের এরকম যে কোনো আইটেম লাগে, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন অনলাইন শপ বিডিতে। এখানে তাদের অ্যাড্রেস, ফোন নাম্বার দেখতে পাচ্ছেন। এছাড়া আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাচ্ছেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।